স্ক্রিনে যে লেখাটা দেখতে পাচ্ছেন এটা এমনি এমনি আসে নাই, আমাদের মতো কোনো এক বান্দায় 40 মিনিট কষ্ট করে এই লেখাটা আনছে। ব্যাটারি কানেক্টর ভেঙে গেছে, ব্যাটারির কানেক্টর নাই, জাম্পার করে দিয়েছে, কোনো অপরাধ নাই। বাট করছেটা কি, একটা গ্রাউন্ড লাইন আর একটা বিভেট লাইন, দুইটা লাইনটা এনে জাস্ট সেটটা অন করে কাস্টমার হাতে ধরে দিয়ে বিলটা নিয়ে নিছে। চাচা বিলটা কত নিয়েছে? 250 টাকা নিছে। বাইরেও যার দিন একটু হালাল করে খাইস, মাঝখানের লাইনটা না টানলে যে আনএবল টু সার্চ কন্ট্যাক্ট আওয়ার আফটার সেল সার্ভিস, ওটা আইডি লাইন, ওটা না লাগালে চার্জিং ইরোর আসবে। তো ভিভো, অপ্পো এগুলো চার্জিং ইরোর নিয়ে আমার অসংখ্য ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখে নেবেন, ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে।